প্রিয় দর্শক, ড্রাগ রিভার বিডি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হলো ওকফ সিরাপ। আমার আলোচনায় থাকবে ওষুধটি কেন ব্যবহার করা হয়, প্রস্তুতকারক কে, ওষুধটির দাম কত, কোথায় পাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, ব্যবহার বিধি এবং কী সতর্কতা অবলম্বন করা উচিত। আপনি যদি পূর্বে এই ওষুধটি সেবন করে থাকেন অথবা বর্তমানে সেবন করছেন, তাহলে ওষুধটি সম্পর্কে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ওষুধটির উপকারিতা পেয়েছেন কিনা, কোনো ক্ষতিকারক দিক আছে কিনা। মনে রাখবেন দর্শক, ওষুধটি সম্পর্কে আপনার মতামত আমাদের সবার জন্য অত্যন্ত মূল্যবান। আরেকটা কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাবস্ক্রাইব আমার অনুপ্রেরণা। তাহলে মূল আলোচনায় আসা যাক। যাদের বুকে কফ জমে আছে, খুসখুসে কাশি আছে, ঠিকমতো কথা বলতে পারছেন না, কাশির জন্য ঠিকমতো ঘুমাতে পারছেন না, এই ধরনের কাশির সমস্যা থেকে মুক্তি পেতে ওকফ সিরাপটি অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। এই সিরাপটি চিনি মুক্ত। যাদের ডায়াবেটিস আছে তারাও এই সিরাপটি ব্যবহার করতে পারেন। এটা মূলত অ্যালার্জিজনিত কাশি, খুসখুসে কাশি উপশম করে এবং বুকে জমাট বাঁধা কাশি, কফ কাশিকে তরল করে বের করে দেয়। এছাড়াও শ্বাসতন্ত্রের দুর্বলতা, ধূমপানজনিত কাশি ক্ষেত্রেও এই সিরাপটি নির্দেশিত। ওকফ সিরাপটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এটার দাম 100 টাকা। যে কোনো ফার্মেসিতেই পাওয়া যায়। এবার আসা যাক সেবনবিধি। প্রাপ্তবয়স্ক অথবা 12 বছরের ঊর্ধ্বে যাদের বয়স, তারা 1 চামচ করে দিনে 3 থেকে 4 বার সেবন করবে এবং যাদের বয়স 12 বছরের নিচে তারা আধা চামচ করে দিনে 3 থেকে 4 বার ব্যবহার করবে। এছাড়া ওষুধের সাথে থাকা নির্দেশিকা সেবনবিধি সম্পর্কে ভালোভাবে লেখা আছে। সেবনের পূর্বে অবশ্যই একবার পড়ে নেবেন। সব ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের উল্লেখযোগ্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ঝিমানি ভাব আসতে পারে ও ঘুম ঘুম ভাব হতে পারে, কিন্তু সবার ক্ষেত্রেই যে হবে সেরকম নয়। যারা প্রেগন্যান্ট অথবা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন তারা অবশ্যই সতর্কতার সাথে এই ওষুধটি ব্যবহার করতে হবে, অথবা বিশেষজ্ঞ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি ব্যবহার করবেন। তাছাড়াও যে কোনো ওষুধ সেবন করার পূর্বে বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করেই সেবন করা উচিত। বন্ধুরা, আপনি যদি নির্দিষ্ট কোনো ওষুধের রিভিউ পেতে চান তাহলে নিচে কমেন্ট বক্সে লিখে ফেলুন। আমি চেষ্টা করব এই ওষুধের একটি ভিডিও বানিয়ে দিতে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আরও অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন। ধন্যবাদ।